হ্যালো ফ্রেন্ডস, ভরপুর বর্ষাকাল শুরু হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখন থেকেই গাঁদার চারা তৈরি করতে পারেন। কি করবেন, মাদার গাছ থেকে একটা 3-4 ইঞ্চির কাটিং নেবেন। কাটিং এইট প্রয়োজন হলে দিতে পারেন, না দিলেও চলবে। সেটা শুধু বালিতে বসিয়ে দিতে পারেন। 2 সপ্তাহের মধ্যেই দেখবেন প্রচুর শেকড় হবে। দেখুন শেকড় কত হয়েছে। এবার এটাকে 8 ইঞ্চির পটে মিডিয়া তৈরি করে বসিয়ে দিন। এখন কাজ শুধু নিম অয়েল স্প্রে করা এবং 2 সপ্তাহ পর পর প্রুনিং করে নেওয়া। এভাবেই ঝাঁকালো হয়ে যাবে। পছন্দ হলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ।